মনে করেন আপনার যে কোনো ভিডিও থাম্বনেল দেখে একটি ক্লিক করলো, ক্লিক করার পর আপনার ভয়েসটা শোনা গেল যেমনটা এইরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তাহলে কিন্তু আপনার ভিডিও স্কিপ করতে 30 সেকেন্ড এরকম লাগবে। এখন কথা হচ্ছে, মোবাইল দিয়ে কি যে কোনো ভিডিওর নয়েজ রিমুভ করা যায় বা ক্লিন এডিট করা যায়? আমি বলবো হ্যাঁ। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ক্যাপকাট দিয়ে যে কোনো ভিডিও নয়েজ রিমুভ করবেন কিভাবে এবং ক্লিন এডিট করবেন কিভাবে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা চলে যাবেন ক্যাপকাটে। তো ক্যাপকাটে চলে যাওয়ার পর উপর দিয়ে দেখতে পারবেন নিউ প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে ক্লিক দিয়ে দিবেন। তো আপনাদের গ্যালারিটা শো করবে। আপনারা যে ভিডিও নয়েজটা রিমুভ করতে চাইতেছেন বা ক্লিন এডিট করতে চাইতেছেন ওই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে এটে ক্লিক দিয়ে দিবেন। এটে ক্লিক দিয়ে হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ভিডিও লাস্টে ওয়াটারমার্ক আসবে, ওয়াটারমার্কটি ডিলিট করে দিবেন। তো ওয়াটারমার্কটি ডিলিট করা হয়ে গেলে আপনাদের ভিডিও নয়েজটা রিমুভ করার জন্য আপনারা ভিডিও লেয়ার উপরে ক্লিক দিয়ে দিবেন। তো নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন আসবে, এটাকে স্ক্রল করতে থাকবেন। তো স্ক্রল করার পর আপনারা এখানে তো একবার লাস্টে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পারবেন যে নয়েজ রিমুভ অপশন আছে, এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। তো এই অপশনটা ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে ঠিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের ভিডিও নয়েজটা রিমুভ হয়ে যাবে। তো আপনাদের ভিডিও নয়েজটা রিমুভ হয়ে যাওয়ার পর আপনাদের ভিডিও ক্লিন এডিট করার জন্য আপনারা চলে যাবেন তো অডিও ইফেক্টে চলে যাবেন। তো অডিও ইফেক্টে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে এই ইফেক্টটা খুঁজে বের করে নেবেন। তো এই অডিও ইফেক্টটা খুঁজে বের করে এই অডিও ইফেক্টের উপরে ক্লিক দিয়ে দিবেন। তো এই অডিও ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে আপনারা আরেকটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দিয়ে গেলে এখানে দেখতে পারবেন আপনাদের 100% হয়ে থাকবে। তো আপনারা এখান থেকে 10 করে দিবেন, তার বেশি দিবেন না, তাহলে আপনাদের ভয়েসটা একদম বাজে শোনাবে। তো 10-এর মতো দেওয়া হয়ে গেলে এখানে টিক চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো টিক চিহ্নের মধ্যে ক্লিক দেওয়া হয়ে গেলে আবার টিক চিহ্ন ক্লিক দিয়ে দিবেন। তো এখানে আপনারা ফার্স্টে চলে আসবেন। তো ফার্স্টে চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের নিচে দিক দিয়ে একটা অপশন আসবে, তো ইনহ্যান্স ভয়েস অপশন ক্লিক দিয়ে দিবেন। তো ইনহ্যান্স অপশনে ক্লিক দিয়ে গেলে আপনারা যারা এই ভিডিওতে লাইক দিতেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে একটা অপশন আসবে, এই অপশনটা চালু করে দিবেন। তো এই অপশনটা চালু করে দেওয়া হয়ে গেলে আপনাদের ভিডিওটা এনহ্যান্স হয়ে যাবে, আপনাদের ভয়েসটা তো 100% যাবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো 100% হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখানে নিচে দিকে দেখতে পারবেন 100% অপশন আসবে, তো আপনারা আবার 100 করে দিবেন। তো 100 করা হয়ে গেলে আপনাদের এখানে আবারও এনহ্যান্স হবে, কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়া হয়ে গেলে এখান থেকে যে কাজটি করবেন, তো আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে পরে ভয়েসটা শোনাইতেছি। তো ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে 2K বা 4K করে নেবেন। তো এটাকে সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখতে পারবেন যে এই এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট অপশনে আপনারা ক্লিক দিয়ে ভিডিওটি সেভ করে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও।